আমি এই মুহূর্তে জর্জরি টেইলের প্রথম স্টেপের উপরে উঠে জাস্ট 1 মিনিট হাঁটার পরে এই চমৎকার জায়গাটা আপনারা দেখতে পাবেন। এটাকে বলা হয় স্বর্গের সিঁড়ি। এরকম দুইটা আছে, জাস্ট এটাকে বলা হয় প্রথম সিঁড়ি। এটার উপরের স্টেপে আরো একটা স্বর্গের সিঁড়ি আছে। মানে চমৎকার একটা জায়গা, জায়গাটা দেখলে মন ভরে যায়। আরো বিশেষ করে এখন এত বেশি পানি এই সিজনে যে মানে কি বলবো, আলহামদুলিল্লাহ, আল্লাহর দুনিয়া যে এত সুন্দর এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না।